আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজন ইলেকট্রনিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই টিভিতে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন, এই সমস্যাটিকে বলা হয় মিরর সমস্যা। অর্থাৎ এই টিভিতে কিন্তু আমাদের পিকচারটি উল্টা আসতেছে। তো এটা কোনো জটিল কোনো সমস্যা না, এটি আপনার টিভির রিমোট দিয়েই ঠিক করতে পারবেন। তো এটি কিভাবে ঠিক করা যায় দেখা যাক। তো ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটি ঠিক করার জন্য প্রথমে আমাদের প্রেস করতে হবে রিমোটের যে মেনু অপশনটা আছে মেনু, এরপর 1147। তো আমি প্রেস করলাম মেনু 1147। এটি প্রেস করার পর আমাদের এরকম একটি ফ্যাক্টরি সেটিং চলে আসবে। এরপর আমরা যাব হচ্ছে প্যানেল সেটিংয়ে। তো প্যানেল সেটিংয়ে আমি যাচ্ছি। প্যানেল সেটিংয়ে যাওয়ার পর রিমোটের ডানে চাপ দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই যে নিচে যে আছে মিরর অপশনটা, এটা অফ আছে, এটা আমি অন করে দেব। এই যে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পিকচারটি সোজা হয়ে গেছে। তো আগে কিন্তু আমার এই ছবিটা উল্টা ছিল, এখন কিন্তু পিকচারটা একদম সোজা হয়ে গেছে। আচ্ছা, এই সমস্যাটি কিভাবে আসে আমরা এটি দেখি। তো এই সমস্যাটি আমাদের কখন আসে, যখন আমরা ফ্যাক্টরি সেটিংয়ে যাই অথবা রিসেট অপশনে যাই। তো তখন কিন্তু আমাদের এই অপশনটি চলে আসে। এখানে অনেকগুলো অপশন থাকে, এই অপশনগুলো উল্টাপাল্টা করার কারণে আমাদের এই সমস্যাটি চলে আসে। যেমন এখানে যদি আমি রিসেট অপশনে দেই, এই রিসেট অপশনে দেওয়ার কারণে আমাদের এই সমস্যাটি চলে আসতে পারে। তো তখন আমাদের এই সমস্যাটি চলে আসে, যার ফলে আমাদের পিকচারটি উল্টা হয়ে যায়।